ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে কয়েকদিনের টানা বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে ১৯ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় আজ একদিনের জন্য সব স্কুল বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ভারতের আবহাওয়া দপ্তর হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে আগামী ৩ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জম্মু কাশ্মীরের কয়েক জেলায় রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন।